ভাইয়া আমার মায়ের এই ওষুধগুলো দিন তো। আল্লাহু আকবার। ভাই আজান হয়ে গেল, আমি নামাজটা পড়ে আসি, তুই এই বাচ্চাটার ওষুধগুলো দিয়ে দে। আরে ভাই এখানে 3টে বোতল রেখেছিলাম, আর একটা কোথায় গেল? ওই বাচ্চাটা এসেছিল না, ওকে দিয়ে দিয়েছি। আরে ভাই এখানে এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধগুলো রেখেছিলাম। ওই ছেলেটির মায়ের খুব শরীর খারাপ ছিল, যদি এখন ওর মা ওই ওষুধটা খেয়ে নেয় আর যদি ওর মায়ের কিছু হয়ে যায় তাহলে কি হবে? হে উপরওয়ালা, তুমি এই বিপদ থেকে ওনাকে রক্ষা করো। ভাইজান আমার মায়ের জন্য এক্ষুনি যে ওষুধটা নিয়ে গেছিলাম ওই ওষুধ আর একটা দিয়ে দাও। আরে ছোট, তুই এক্ষুনি যে বোতলটা নিয়ে গেলি সেটা কোথায়? ভাইয়া আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ভাইয়া আপনি এটা কি করলেন? আমার মায়ের ওষুধটা ফেলে দিলেন। আরে ছোট, আমাকে মাফ করে দাও, এই টাকাগুলো নাও আর এটা দিয়ে তোমার মায়ের জন্য আবার ওষুধ কিনে নিও। আর সেজন্যই আমি ভাই ওষুধটা আবার নিতে এসেছি।